স্যামসং EL47 ফোনটি চালু হচ্ছে না। স্যামসং লেখা এসে দাঁড়িয়ে থাকছে। ফোনটি কোথায় থেকে সমস্যা আমরা খুঁজে বের করব। তারপরে আমরা ফোনটি আবার চালু করব। ফোনটি অফ হয়ে গেছে। প্রথমে আমরা ফোনটির মেমোরি কার্ডটি খুলে রাখব। মেমোরি কার্ডটি খুলে আবার চালু করব, দেখি সমাধান হয় কিনা। দেখুন ফোনটি চালু হয়ে গেছে। মূলত মেমোরির সমস্যার কারণে ফোনটি চালু হচ্ছিল না।